নবপ্রবাদ সংগঠনের সহসভাপতি যখন মালয়েশিয়ার পেনাং শহরে এসে সমুদ্র সৈকতে মাছ মারতে যায় জালে দিয়া, কি এক অবস্থা! পাথরের উপর দ্বারা সেটা পাথর অনেক পিছল, তো তাই মারতে অনেক কষ্ট হয়। বাট আরেকজনে মারতেছিল, বাঙালি এক বড় ভাই, আমাদের এলাকায় যেটাকে কনিজাল বলে, ওইটা নিয়ে আসছে বাংলাদেশ থেকে। প্রত্যেকদিন বিকেলবেলা আর কি সন্ধ্যার সময় সেরে জায়গায় মাছ মারে, মাছ প্রচুর। বাকি ওই পোনা মাছ ধরে না, তো পোনা মাছ ধরে ছেড়ে দেয়, যার দরুন আর কি। এই দেশ তো আর আমাদের বাঙালিদের মতো না যে ডান কিনা থেকে ধরে যা মাছ আছে সব খেয়ে ফেলবো। এখানে ছোট ছোট মাছ যেগুলো আছে এগুলো ধরে ছেড়ে দেয়, বড় মাছ যদি পাওয়া যায় তাহলে রাখে। তো ওই লোকের মাছ মারা দেখে সেরে আমরা নদীতে নামলাম, সেরে নাইমা সেরা পরে সে জালে দিল। ওই লোকটা আর কি ভালোভাবে ওইরকম ভাবে জাল খেয়েও দিতে পারে না, যেটা আর কি মেলতে পারে না, হালকা হালকা নতুন শিখতেছে এমন। বাকি ভালোই মাছ পাওয়া যায় কাছে, তো মাছ ওইরকম বড় মাছ আসে না। বাকি হাফ কেজি ওজনের 1 কেজি ওজনের মাছ এরকম পাওয়া যায় মাঝে মাঝে। আর সবসময় ছোট মাছ অনেক উঠে, কিন্তু ওইগুলা ছেড়ে দেওয়া হয়। তো বিকালবেলা ঘুরতে বের হয়ে আর কি আজকে অনেকদিন পর মাছ মারা হয়ে গেল। আবার মা বাবু অনেক শখ তার মাছ মারার, এলাকায় অনেক মাছ মারতো, সেই সুবাদে আর কি জাল দিয়ে সেরে আর সহ্য হলো না, আয়সা নাইমে পড়লো। যদিও মাছ পাইছে 4-5টা পাইছে, ওই উনি নিয়ে সেরে পলিথিনে ভরে রাখছে, যাওয়ার সময় বাসায় নিয়ে যাবো। মাছ টাছ মারলাম। এই জাল খেওয়াইলে কি একটা অবস্থা এটা তো জানেনি যারা এই জাল দিয়ে মাছ মারেন। ওই গিয়েছিল ঘোরার জন্য ফিটফাট হইয়া, নবপ্রবাদ স্বেচ্ছাসেবী গেঞ্জিটা কইরা, কিন্তু জাল খেয়ে দেওয়ার পর তার আধা ঘন্টা লাগছে শুধু তার শরীর পরিষ্কার করতে। একবার এই জায়গায় যায়, আরেকবার এই জায়গায়, একবার ওরে বলে দেখতো আমার পিছনে ময়লা আছে কিনা, আরেকবার ওরে বলে দেখ আমার পিছনে ময়লা আছে কিনা। সবশেষে অনেকদিন পরে আর কি একটু আনন্দ হইলো মাছ মারাটা, অন্যরকম একটা ফিলিংস। কারণ এতদিন ভাবতাম যে মাছ ধরা যায় না নদীর পাশে, বা মাছ মারলে হয়তো বা ওই যে দেখেন ছোট ছোট অনেকগুলো মাছ পাওয়া গেছে। মাছ মারা শেষ করে যখন আসতেছিলাম তখনই চায়নাদের যে উৎসব বৃষ্টির মাঝে মানে অনুষ্ঠান, তাদের অনুষ্ঠানে একটা প্রতিযোগিতা হয় যে কে কার থেকে বেশি গাড়ি সাজাইতে পারলো, কার গাড়িটা বেশি সুন্দর হইলো।